হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য 3 পাকার হোয়াইট কালার একটা ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিখে নিতে চান তা আমাদের সময় শিখাতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সে নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ, স্ক্রিনে দেওয়া নাম্বার দেবে সেই সাথে, অ্যান্ড প্রত্যেকটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার আছে। আর আমাদের ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের গুগল ম্যাপে দেখে চলে আসতে পারে, যে কোনো জায়গায় 64টা জেলা থেকে চলে আসতে পারে আমাদের ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট। তো আজকে কিন্তু হোয়াইট কালারের মধ্যে সবচেয়ে সুন্দর একটা ফ্যান নিয়ে আসলাম। দেখেন 3 পাকার মধ্যে কতটা সুন্দর একটা ফ্যান। অনেকে সবসময় তো আমরা দেখেন গোল্ডেন, অফ হোয়াইট, ব্ল্যাক, চিতা অনেক কালারের ভিডিও করছে। তো সবার একটা প্রশ্ন ছিল যে সুনীল ভাই 3 পাকার মধ্যে একটা হোয়াইট কালার একটা ফ্যান দেখেন, যে সবচেয়ে ভালো মানের সিলিং ফ্যান অ্যান্ড অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান। তো আজকে আপনাদের জন্য যে ফ্যানটা নিয়ে আসলাম, এটা মডেল নাম্বার হচ্ছে ডিলাক্স। এটা হচ্ছে পাক পাঞ্জাব সুপার, মেড ইন পাকিস্তান ডাবল বেয়ারিংয়ের মোটর। আর খুবই চমৎকার, দেখেন হোয়াইট কালার মধ্যে যখন 3টা পাখা লাগাবেন কতটা সুন্দর লাগবে। যে অন্যান্য ফার্নিচারের মধ্যে যেমন আপনার অন্যান্য কাজের মধ্যে যেমন হোয়াইট কালারগুলো, তো হোয়াইট কালারের যে যারা করে ডেকোরেশন যে কাজগুলো করেন তাদের জন্য খুবই চমৎকার অ্যান্ড সবচেয়ে ভালো মানে 3 পাকার মধ্যে সুন্দর একটা ফ্যান। এটা মডেল নাম হচ্ছে ডিলাক্স, আর 100% কপার উইথ গ্যারান্টি, মেড ইন পাকিস্তান, পাক পাঞ্জাব সুপার ডাবল বেয়ারিং। তো এটার সাথে কি পাবেন, এটার সাথে কি পাবেন, আমি যে অরিজিনাল পাকিস্তানি পাঞ্জাবের একটা ডিমার পাবেন, তারপর যে 2টা ক্যানাপি পাবেন, একটা উপরের ক্যানাপি, একটা নিচের ক্যানাপি। তো প্রত্যেকটা ক্যানাপির মধ্যে পাক পাঞ্জাব সুপার লেখা থাকবে। তারপর যে রডের যে স্টিকটা পাবেন, এই যে হোয়াইট কালার যে স্টিকটা পাবেন। তারপর যে পাখা পাবেন অ্যালুমিনিয়াম পাখা, যেই পাখাতে জং ধরিবে না, মোর্চা পড়িবে না, 100% অ্যালুমিনিয়াম। দেখেন আর পাখাটা 3টা পাখা যখন লাগাবেন দেখেন কতটা সুন্দর লাগবে, যখন হোয়াইট কালারের মধ্যে এত সুন্দর একটা ফ্যান। তো অ্যালুমিনিয়াম স্টিল, মানে অনেকে বলতে পারে যে সুনীল ভাই যে অনেক সময় দেখি আমরা টিনের মধ্যে অ্যালুমিনিয়াম বলে টিন দিত। তো আজকে আপনাদের জন্য আমি চেক করার জন্য যে চুমুক নিয়ে আসলাম। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা চুমুকের জন্য আপনি দেখেন একটা জিনিস, এই যে ফুল পাকা আপনি অ্যালুমিনিয়াম দেখেন, এই যে দেখেন মানে ফুল পড়ে যেতেছে, দেখেন এটা, এই যে দেখেন মানে ফুল পাকা আপনার অ্যালুমিনিয়াম। তো অ্যালুমিনিয়ামের পাকার কারণে কিন্তু আপনার জং ধরবে না, মোর্চা পড়বে না। তো এর মধ্যে এখন বললেন কি সাথে পাবেন সেটা তো বললাম। অ্যান্ড অরিজিনাল কীভাবে চিনবেন, কত RPM এর সিলিং ফ্যান। 3 পাকার মধ্যে কি 365 RPM সিলিং ফ্যান হয় সুনীল ভাই? অবশ্যই 3 পাকার মধ্যে 365 RPM এর সিলিং ফ্যান হয়। ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের সবসময় সবচেয়ে আনকমন জিনিস নিয়ে আসে। তো এটা আমি ডিটেলটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এটার রেট পাওয়ার হচ্ছে 110, এয়ার ডেলিভারি হচ্ছে 325, আর সবচেয়ে হাই স্পিডের যেটা 3 পাকার মধ্যে 365 RPM, এই প্রথম 365 RPM এর সিলিং ফ্যান একমাত্র ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে নিয়ে আসলো। আর সবচেয়ে বড় কথা যে মনের মতো ঠান্ডা, কোনো শব্দ হবে না, সাউন্ডলেস যেটাকে বলে, সাউন্ডলেস ফ্যান যেটাকে বলে। তো অরিজিনাল কীভাবে চিনবেন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অরিজিনাল কীভাবে চিনবেন দেখেন ভিউয়ার্স, 2023-এর যে হোয়াইট কালারের মধ্যে অরিজিনাল যে প্রত্যেকটা পাখার জায়গার মধ্যে দেখেন মেড ইন পাকিস্তান খোদাই করা কিন্তু লেখা। অন্যান্য জায়গা থেকে দেখবেন যে কোনো স্টিকার থাকবে, তা দরকার নাই, যে অরিজিনাল মেড ইন পাকিস্তান খোদাই করা। 2023 সুনীল ভাই কি 2022 দিল না 2023 দিল, সেই জিনিসটা অবশ্যই দেখবেন। 2023-এর মডেল, পিওর কপার দেখেন, পিওর কপার, 100% কপার উইথ গ্যারান্টি, 100% কপার। তো অরিজিনাল মধ্যে 2টা জিনিস আপনারা যাচাই করবেন, 3টা জিনিস যাচাই করবেন। যেমন একটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় খোদাই করা আছে কিনা, 100% কপার উইথ গ্যারান্টি বডিতে লেখা আছে কিনা, অ্যান্ড বক্সে আছে কিনা। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই পাকিস্তানি ফ্যান কিনতে গেলে যাচাই করে নেবেন। তারপর হচ্ছে যেমন ওয়ারেন্টি কার্ডটা আছে কিনা, 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা কোম্পানি 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা ফ্রি কোম্পানি করে দেবে, যেই কোনো প্রবলেম, 20 বছরের ওয়ারেন্টি। দেখেন ভিউয়ার্স, আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিখে নিতে চান তা আমাদের সময় শিখে দিন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতেন। তো আর আমরা ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি, বাংলাদেশের 64টা জেলা
টেকনাফ থেকে তেঁতুলিয়া হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা, যে কোনো কুরিয়াতে বলেন, সুন্দরবন এসে পড়বেন, পাঠক, যে কোনো কুরিয়ার, বাংলাদেশের 64টা জেলা আমরা হোম ডেলিভারি দেবো। আর যারা অর্ডার করতে চান, যারা ঢাকার বাইরে অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের প্রত্যেকটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার আছে, সেই জায়গায় আপনি স্ক্রিনশট দিয়ে দেখতে পারবেন যে কোন ফ্যানটা দরকার আপনাদের। আর অন্যান্য ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, কারণ হচ্ছে প্রত্যেকটা ফ্যানের জন্য, পাকিস্তানি ফ্যানের জন্য A100 চ্যানেলকে সবাই যাচাই বাছাই করে সবাই দেখে যে ওনার ভিডিওগুলো কেমন, অন্যান্য ভিডিওগুলো অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন। আর প্রত্যেকটা সময় যারা ঢাকার বাইরে অর্ডার করতে চান, তারা হচ্ছে 500 থেকে 1000 টাকা বিকাশে করতে হবে, আর বাকি টাকা যে কোনো কুরিয়াতে বলেন, হোম ডেলিভারি, যে কোনো কুরিয়াতে মাধ্যমে টাকা জমা দেবেন, মাল প্রোডাক্ট পেয়ে যাবেন। আর সবচেয়ে আরেকটা কথা হচ্ছে, অবশ্যই যারা বিকাশে লেনদেন করবেন, তারা কিন্তু একটা জিনিস যাচাই করবেন যে সুনীল ভাই আছে কিনা, সুনীল ভাইয়ের ভিডিও আছে কিনা, বা ভিডিওতে সুনীল ভাই আছে কিনা, বা নাম্বারগুলো সুনীল ভাই দেখছে কিনা, সেই জিনিসগুলো করে অবশ্যই লেনদেন করবেন। কারণ এখন বর্তমানে ভিডিওগুলো হ্যাক হয়, তো হ্যাকের কারণেই কিন্তু আমরা একটা কথা বলি যে অবশ্যই বিকাশে লেনদেনের আগে একটা জিনিস যাচাই করবেন যে সুনীল ভাই আছে কিনা। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।